বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজছে প্রায় 9:30। তো বেরিয়ে পড়লাম আজকে আবার। আজ হচ্ছে আমাদের ভোটের রেজাল্টের দিন, একটা বিরাট বড় দিন। আজকে চারিদিকে এতটা ভিড় ভাড়াক্কা বা রাশ থাকবে না, বিশেষ করে আমাদের এখানে মঙ্গলবারটা একটু হালকা থাকে। তো সেই জন্যই আজকের দিনটা ঠিক করেছি। অন্যান্য দিনগুলোতে আর সময় হচ্ছে না। অ্যাকচুয়ালি আমি এখন যাচ্ছি খড়গপুর। গাড়ির সার্ভিস ডিউ হয়ে গেছে অনেক দিন হলো, প্রায় 10-15 দিনের উপরে হয়ে গেল। তো এটা করানো জরুরি। যে কোনো জিনিস টাইমে মেনটেন করা উচিত, তবেই সেটা ভালো থাকে। এখনকার গাড়ির তো সব অত্যাধুনিক সিস্টেম দেওয়াই থাকে, সব রিমাইন্ডার দিতে থাকে। সার্ভিস ডিউ হয়ে গেলে তার রিমাইন্ডার দিতে থাকবে। কালকে হঠাৎ করে মোবিল অ্যালার্ট এসছে, তো শোরুমে ফোন করেছিলাম যে ব্যাপারটা কী। তো বললো ওরা ওটা সমস্যা কিছু নয়, ওটা সার্ভিস ডিউ হয়ে গেলে এই অ্যালার্টগুলো আসে, তো যখনই আপনি সার্ভিসিং করাবেন তখনই সলভ হয়ে যাবে, লাইটগুলো চলে যাবে আর কি, সিম্বলগুলো। তো আজকে যাচ্ছি কারণ আমার যে কর্মস্থল বা আমার যে কাজ, তাতে আমার আজকের দিনটা একটু ফ্রি বা সুবিধা থাকে আর কি। প্লাস আজকে যেহেতু ওই ভোটের রেজাল্ট আছে, সেই জন্য আরও একটু সুবিধা হয়ে গেল, ফাঁকাই থাকবে চারিদিক। তো সেই জন্য আজকে বেরিয়ে পড়লাম। আর এই রাস্তাটা নিলাম এই কারণেই, বাজারের ভেতর দিয়ে গেলাম না, কারণ রাস্তার মধ্য দিয়ে তো তোমাদের সাথে কথা বলা হবে না, অনেক দিন ব্লগিং করিনি। তো ভাবলাম আজকে যখন সুযোগ পেয়েছি একটু করে নিই। তো চলো, টাটা। রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে আবার কথা হবে, তোমাদেরকে দেখাবো কোনটা থেকে যাচ্ছি। অ্যাকচুয়ালি এটা একটা বাইপাস টাইপের রোড, যেটা আমার বাড়ি থেকে সোজা চিল্কিগড়ের রাস্তাটাই উঠছে, এবং এখান থেকে আমি সারদাপীঠের রাস্তার ওখানে উঠবো একদম ডাইরেক্ট আমাদের SH দিয়ে, তারপরে NH। তো এটা হলে সুবিধা আর কি। আর অ্যাকচুয়ালি একা ড্রাইভ করতে করতে, যেহেতু রেগুলার হ্যাবিট নেই, এক হাতে ক্যামেরা ধরে চালানোটা একটু টাফ হয়ে যায়। রাস্তাটা দিয়ে অনেক দিন আসা হয়নি, মানে এই পাশটাতে প্রায় অনেক দিন আসেনি, তাও মাস 6 তো হবেই। এই রাস্তাটার কি ভয়ঙ্কর পরিণতি হয়েছে দেখো, কল্পনাও করা যায় না। রাস্তাঘাটের কি অবস্থা। এখন আর ঠিকও হবে না, কারণ ভোট বড় বালাই। ভোটের আগে সব কিছু হয়, ভোট পেরিয়ে যাওয়ার পর আর কেউ কাউকে মনে রাখে না, এটা বাস্তব। আর এটা মেনে নিয়ে আমাদের চলতে হবে। বুঝতে পারো যে সারদাপীঠের ওই পাশ থেকে চিল্কিগড় যাওয়ার রাস্তাটার এই কন্ডিশন। যদিও এটা পুরোটা নয়, এটা হচ্ছে ওই জাস্ট রাজ কলেজের যে মোড়টা আছে, যেখানে ময়ূর টয়ূর বসানো আছে, ওই পাশ থেকে শুরু করে এটা ওই একটা ক্যানেল টাইপের করা আছে, অতটা পর্যন্ত একদমই নেই রাস্তাটা। তারপরে কিন্তু ঠিকঠাক আছে, আর এই পুরো ঠিকঠাকই ছিল পুরো রাস্তাটা। কি আর করা যাবে, যা আছে তাই মেনে নিতে হবে, এবং তার সাথে নিজেদেরকে মানিয়ে চলতে হবে। তো চলো, এইসব বেশি পক্ষে সময় নষ্ট করবো না। এই চলে এলাম এই মোড়টা, এটার নাম কি বেশ, এটা একটা সাইড সম্ভবত ওই পুকুরিয়ার দিকে চলে যাচ্ছে, আর এটা তো জামবনির রাস্তাটা। এই জায়গাটা তোমরা চিনতে পারছো? যারা যারা চিনতে পারছো তারা কিন্তু কমেন্ট করো। এই সেই বিখ্যাত ময়ূর, আমাদের এক ফেসবুক ফ্রেন্ডের কাছে, যেটা আমি দাবি করেছিলাম। খারাপ রাস্তাটা পেরিয়ে যায়, আর যে সুন্দর জায়গাটা, যেটা লোধাশুলি থেকে ঝাড়গ্রাম রাস্তা, সেখানটা একবার দাঁড়াও। ওই রাস্তা একবার না দাঁড়ালে তো হয় না। রাস্তাটা দেখো কি সুন্দর, আমাদের এই অরণ্য সুন্দরী। আর কতই না খারাপ লাগে যখন এই সুন্দর সুন্দর গাছগুলোকে কেটে নেওয়া হয়। সত্যি খুব দুঃখজনক ব্যাপার। তো এইখানটায় চলো একটু দাঁড়াবো, দাঁড়িয়ে তোমাদের সাথে একটু কথা বলবো, তারপরে বেরিয়ে যাব, কারণ সময় আমার হাতে খুব বেশি নেই। তো এখানটায় একটু দাঁড়াই চলো।
তো বন্ধুরা এখন বাজলো 9:49। এখন অলরেডি আমার 8:30টার সময় খড়গপুরে শোরুমে পৌঁছে যাওয়ার কথা, কারণ আমি নিজে ওদের কাছে টাইম সেইভাবে নিয়েছিলাম, কারণ আমার যেহেতু মেজর সার্ভিস আছে অনেকটা টাইম লাগবে, সেই ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাবে, প্রত্যেকবারই তাই হয়। তো এবারেও তাই হবে, সেই জন্য আমি আগের থেকে বলেছিলাম যে একটু আগে বুকিং দিতে, তো ওরা তাই করেছিল, কিন্তু উঠতে পারিনি, বুঝতেই পারছো। রাত্রেবেলা কালকে অনেক লেট হয়ে গেছে ঘুমোতে ঘুমোতে। অ্যাকচুয়ালি ভাই কলকাতা গিয়েছিল, ঘুরতে ঘুরতে রাত 2টো বেজে গেছিলো, তারপরে খাওয়া দাওয়া হ্যান্ডেল করতে করতে 2:30-3টের সময় তো ঘুমিয়েছি। তাও সকালে উঠে গিয়েছিলাম, সকালে উঠে আর ইচ্ছে করছিল না, তখন একটু দোনা লাগছিলো। তারপরে ভাবলাম যে আবার তো সময় পাবো না, আবার ডিলে হয়ে যাবে। আর এটা আমার খুব ভালোবাসার জিনিস, মাই ডার্ক লাভ বলতে পারো। তো এটাকে অবহেলা করা যায় না, করতে পারি না, সেই জন্য বেরিয়ে পড়লাম যে যাই হোক দেখা যাবে। শোরুমে ফোনও করলাম, বললো ঠিক আছে 10টা-11টা বুকিং আছে আজকে, চলে আসুন। তো বেরিয়ে পড়বো আর কি, বেশি সময় কিন্তু আমার হাতে নেই। তবু এইরকম একটা পরিবেশ, বুঝতে পারছো, ঝিঁঝির ডাক কি সুন্দর দেখো। আর এরকম সুন্দর জঙ্গলের মধ্যে আমার কালো চিতার লুকটাই তো আলাদা। আর এই হলো সাথে আমি। আজকে চারিদিকে পুলিশগুলো যেন সব ঝিমোচ্ছে, কারণ ওরাও ভোটের ডিউটি করে ক্লান্ত। আজকে রেজাল্টের পর যেন ওরাও একটু মুক্তি পাবে, নিশ্চিন্ত হবে। রাস্তায় যেতে যেতে আবার একটু কথা বলবো, বেশি কথা বলবো না, কারণ এখন আমার গাড়িকে রকেট বানাতে হবে আর তাড়াতাড়ি পৌঁছতে হবে, নাহলে কিন্তু আমার কাজ আজকে কমপ্লিট হবে না, বেকার হয়ে যাবে। চলো বাই। এই দেখো, এই যে একটা রেঞ্জের মতো সাইন আসছে, এটা হচ্ছে ওই সার্ভিস ডিউ সাইন। আর এই একটা মাঝে মধ্যে দেখো লাল লাইট ব্লিঙ্ক করছে, এটা হচ্ছে কিন্তু মোবিল চেঞ্জের সাইন। এখন গাড়ি চট করে খারাপ হয় না, তার কারণ এইসব সিম্বলগুলো আগের থেকে ইস্যু শো করতে থাকে, যার ফলে কি হয়, যদি ঠিকঠাক টাইমে সব ঠিকঠাক করা হয় তো গাড়িতে কোনো সমস্যা থাকে না। মানে চট করে ছুটে যেতে হয় না মিস্ত্রির কাছে, এই হয়েছে সেই হয়েছে, এসব কোনো সমস্যা নেই। আর ঠিকঠাক প্রপার মেনটেন করো আর গাড়ি চালিয়ে যাও। আর আমার সেরুর তো কোনো কথাই হবে না, অনেকগুলো গাড়ি চালিয়েছি কিন্তু এর কোনো কম্প্যারিজন নেই, লাজবাব। তো চলো আর বেশি গল্প করবো না, বেরিয়ে পড়ি। হাইওয়েতে একটু কথা বলবো, পৌঁছে যাই, তারপরে ফেরার সময় তোমাদের সাথে অনেক গল্প করবো। ও হ্যাঁ বন্ধুরা, ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা কিন্তু বেশি বেশি করে লাইক, সাপোর্ট এবং কমেন্ট শেয়ার করো, তাতে কি হবে আরও ইন্টারেস্ট পাবো, ইচ্ছে করবে আরও নতুন করে বানাই। না হলে যা ব্যস্ত থাকি এসব করা কিন্তু অনেকটা সেই বিলাসিতার মতোই, কারণ সময় বের করা খুব চাপ। কিন্তু তখন মনে হবে যে না, এইসবের মাঝেও আমাকে এইগুলো করতে হবে, কারণ আমার কিছু মানুষজন আছে যারা আমার ভিডিও দেখতে চায়, ভিডিও দেখতে ভালোবাসে। তো সেই ভালোবাসাটা তোমরা দেখিও, যাতে আমি আবার ইন্সপায়ার হই নতুন ভিডিও বানানোর জন্য। বন্ধুরা, তাড়াহুড়োর মধ্যে আছি, আর গাড়ি চালাতে চালাতে অবশ্যই সবসময় 200% অ্যাটেনশন দেওয়া উচিত, কারণ সামান্য একটু ভুলে নিজের লাইফ তো যাবেই, প্লাস অন্য কারোরও যাবে। তাই যেহেতু তাড়াহুড়োর মধ্যে আছি, তাই গাড়ি চালাতে চালাতে আর বেশি ভিডিও করছি না, কারণ শোরুম থেকে ফোন এসেছিলো। আমি বললাম আধ ঘন্টার মধ্যে ঢুকছি, তখন আমি অলরেডি তোমাদের সাথে কথা বলছিলাম আমাদের সারদাপীঠের ওই সামনেটায় দাঁড়িয়েই। তো একটু তাড়াহুড়োর মধ্যেই পৌঁছতে হবে, যদিও নো ম্যাটার, লাইফ অলওয়েজ ম্যাটার্স, জীবন আগে, তাই দেরি হলেও কিছু যায় আসে না। কিন্তু আমি কন্ট্রোলের মধ্যেই চালাচ্ছি, তবু একটু স্পিডে তো চালাচ্ছি। চলো পরে কথা হবে। আর এখন হাইওয়েটা না এই সেফ নয়, যদি তুমি একটু অ্যাটেনশন না দিয়ে চালাও। মানে এরকম হাইওয়ে আমি কোনোদিন কোথাও দেখিনি, অনেকগুলো স্টেট ঘুরে এলাম, এই লম্বা হাইওয়েতে হঠাৎ করে ব্যারিকেড দেওয়া কোথাও থাকে না। একটা শুধুমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গলেই সম্ভব, আর এই হাইওয়েতে বেশি দেখেছি। আরো দুহাত ছাড়াই ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছে, তার একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে ট্রাকগুলোকে আটকানো এবং ট্রাকগুলো থেকে পয়সা নেওয়া। এটা হচ্ছে সবাই জানে, তো বড় কোনো ব্যাপার নয়। কিন্তু এই জিনিসটাই যে মানুষের কত বড় বিপদ করে দিতে পারে, তাতে কার কি যায় আসে, বড় কথা হচ্ছে এটাই। তো চলো বাই, পরে কথা হবে আরো।
বন্ধুরা অনেকটাই পৌঁছে গেছি, দারুণ এনজয় করছি কিন্তু ড্রাইভিংটা। আসলে একা একা ড্রাইভ করতে কিন্তু কখনো কখনো খুব ভালো লাগে। গাড়িটা অ্যাকচুয়ালি তখন একটা বাড়ির মতো হয়ে যায়, যেখানে শান্তি, অপার শান্তি, হ্যাঁ, আর দু সাইডে মনোরম দৃশ্য, আর শুধু একা আর পছন্দের গান। আমার তো দারুণ লাগে। হ্যাঁ, সবসময় একা ভালো লাগে না, সঙ্গে ফ্যামিলি থাকলে, বাড়ির লোকজন থাকলে ভালো লাগে, বন্ধু বান্ধব লাগলে ভালো লাগে, তার ভাইব একটা আলাদা। কিন্তু কখনো কখনো একা ড্রাইভ করতে এত ভালো লাগে, নিজের মনের মতো বলে বোঝাতে পারবো না, যে করে সে জানে। আমি তো খুব এনজয় করছি, আমার দারুণ লাগছে। গান চালিয়ে দিয়ে আপন মনে সুন্দর ড্রাইভ করছি, ফাঁকা হাইওয়ে, স্পিড কথা বলছে, দারুণ লাগছে। ফাইনালি বন্ধুরা চৌরঙ্গি পেরিয়ে আমি দাঁড়ালাম একটু, এখানে একটু ব্যাগটা সেট করে নেবো, মানে গাড়িতে যা যা জিনিস আছে আমার ব্যাগে ঢুকিয়ে নেবো। সার্ভিসের আগে গাড়িটা খালি করে দিতে হবে। তো টাইমে পৌঁছে গেছি, জাস্ট 10:35 বাজে, 10:30টায় ঢোকার কথা ছিল, মানে ফোন করে আবার টাইম নিয়েছিলাম। তো চলো টাটা, এরপরে আবার ফেরার সময় তোমাদের সাথে গল্প করব। ব্লগ কেমন হচ্ছে তোমরা অবশ্যই জানিও। বাই বন্ধুরা, 6:30 বাজতে যাচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। এখন আমার সানরুফ গ্রিজিং চলছে, সানরুফের সার্ভিসিং হচ্ছে। এরপরে অ্যালাইনমেন্ট, হুইল অ্যালাইনমেন্ট বাকি আছে, ওতেও প্রায় আধ ঘন্টা 45 মিনিট লাগবে। বেরোতে বেরোতে 7টা পেরিয়ে যাবে। সকালবেলা একটু ছাতু খেয়ে বেরিয়েছিলাম, ছাতুর শরবত, আর কিছু খাওয়া হয়নি। আর প্রচুর হিট এখানে। অ্যাকচুয়ালি ওয়েটিং রুমে এসি আছে, কিন্তু আমি এসে ওয়েটিং রুমে বসি না। আমার গাড়ির যতক্ষণ কাজ চলে আমি ততক্ষণ গাড়ির সামনেই দাঁড়িয়ে থাকি, কারণ ওটা আমার ফ্যামিলি মেম্বার, তাই ওকে আমি কোনোভাবেই নেগলেক্ট করি না। তো যতটুকু কাজ হয় যা হয়, ওরা আমাকে বারবার রিকোয়েস্ট করে, স্যার আপনি গিয়ে বসুন না, একটু বসুন, কেন এখানে দাঁড়িয়ে আছেন সারাদিন এসে দেখতে। না ঠিক আছে, আমি কিন্তু বসি না, যতক্ষণ কাজ চলে আমি দেখতে থাকি ঠিকঠাক হচ্ছে কি না, কারণ এই ব্যাপারে আমি কাউকে ভরসা করি না। যাই হোক, সবথেকে বড়ো কথা হলো অবস্থা খুবই খারাপ, জামা প্যান্ট ঘামে সব ভিজে গিয়েছে। তার থেকেও বড়ো কথা, গলা ফলা বসে গিয়েছে, খাওয়া হয়নি, এনার্জি শরীরে আর নেই। জল যতটুকু এনেছিলাম জল খেয়েছি খালি, আর কিছু খাওয়া হয়নি। তো চলো, তোমাদের সাথে একটু কথা বলে নিলাম, মনটা ভালো লাগলো। বাকি এতক্ষণ খালি গাড়ির কাছেই ঘুরঘুর করছিলাম। তো বাইরেটায় বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু বাইরে হাওয়া দিলেও আমার লাভ নেই। আমি এখন আরও যতক্ষণ কাজ হবে ততক্ষণই গাড়ির সামনেই থাকবো, তারপরে একবারে এখান থেকে বেরিয়ে তোমাদের সাথে কথা বলবো। চলো টাটা। দেখো প্রায় সব কাজই রেডি, খালি এরপরে হুইল অ্যালাইনমেন্ট হবে, আর ওয়াশিং আর কিছু হবে না এখন, কারণ ওয়াশিং ডে এদের খারাপ আছে বললো। তো ওয়াশিংটা আজকে হবে না, আর আমি করাতেও চাই না, কারণ এমনিতে সন্ধ্যাবেলা অন্ধকার হয়ে গিয়েছে, ভালোভাবে ওয়াশ হবেও না, দিয়ে শ্যাম্পু ট্যাম্পু দেবে, সেগুলো রয়ে যাবে, গাড়িতে স্পট হবে। ওয়াশিং আমি নিজে করেই নেবো পরে, যদিও এদের মতো ভালো খুব বাইরে কম জায়গাতেই হয়, এখানে একটু আলাদা রকমেরই হয় তার ওয়াশিংটা, কিন্তু কী আর করা যাবে, কিছু করার নেই। চলো দেখো গাড়ি, আমার ব্ল্যাক বিউটি। কত গাড়ি এখানটায় ওয়াশিং হয়, এই ওয়াশিং বে খারাপ হয়ে গিয়েছে। আর এইটা হচ্ছে এদের ওয়ার্কশপ, যেহেতু পুরোটা টিনের সেট তাই প্রচুর গরম ভেতরে। আর সামনের দিকে রয়েছে তোমার ওয়েটিং রুম, ওয়েটিং রুমে অবশ্যই এসি আছে, টিভি আছে, সমস্ত কমফোর্ট রয়েছে, কিন্তু আমি তো বললাম তোমাদের যে কাজটার জন্য এসেছি সেটা আমার কাছে মেন। দেখো এইভাবে চাকাতে লাগানো হয়েছে, চারটা চাকাতেই কম্পিউটারের সাহায্যে হুইল ব্যালেন্সিং হবে, নতুন নতুন সব টেকনোলজি। তোমাদের সাথে আবার পরে কথা হবে।
বন্ধুরা এইমাত্র জাস্ট সার্ভিসিং কমপ্লিট করে শোরুম থেকে বেরালাম, চৌরঙ্গি মোটর এসে দাঁড়িয়েছি। ড্রাইভিংটা খুব মজার হবে, কারণ কি বলতো, এই দেখো বৃষ্টি পড়া শুরু হয়েছে, আর বৃষ্টিতে গানটা তোমাদেরকে জাস্ট একটু শুনিয়ে দিই, নাহলে কপিরাইট আসবে, এসে শোনাতে পারবো না। এই গান আর সাথে বৃষ্টি আর সাথে লং ড্রাইভ কেমন হবে, তাই না? আর সাথে এরকম গান, বন্ধুরা আলাদাই মজা, আলাদাই ফিলিংস, বলে বোঝানো যাবে না। একটু দাঁড়িয়ে গেছি, বৃষ্টিটা ঝড় হচ্ছে প্রচুর জোরে, সাথে বৃষ্টিও হচ্ছে, আর সাথে চলো টাটা। ফাইনালি এখন পৌঁছে গেছি বন্ধুরা টোল প্লাজার কাছে। খড়গপুরের যে রাস্তা, মানে কলাইকুণ্ডা ওভারব্রিজ হাইওয়ে যে রাস্তা, সে বলবার মতো নয়। মানে মনে হচ্ছে যেন আমি সাবমেরিন চালাচ্ছি জলের মধ্য দিয়ে, দুদিক দিয়ে এমন জলের ফোয়ারা উঠে আসছে। সামনে টোল গেট, পেরিয়ে গেলাম আমাদের ঝাড়গ্রাম থেকে যে ফার্স্ট টোলগেটটা পড়ে, বালিভাষা টোলগেট বলে এটাকে। চলো, এত ভয়ঙ্কর বৃষ্টি হয়েছে যে কি বলবো। ফোন আসছে, 1 মিনিট ফোনটা রিসিভ করি। বন্ধুরা ফাইনালি ঝাড়গ্রামের রাস্তায় ঢুকে গেছি। তো ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছিল খড়গপুরের ওই সাইডে, পুরো রাস্তাটাই প্রায় বৃষ্টি হচ্ছিল। কলাইকুণ্ডা পেরিয়ে আসা, খেমাশুলি পেরিয়ে আসার পরে একটু কমলো। আর রাস্তার যে ওভারব্রিজগুলো করা আছে, যে হাইওয়ে করা আছে, তাতে এত বৃষ্টি হচ্ছে যে জলটা অত ফোর্সে বেরোচ্ছে না, যার ফলে কি হচ্ছে, যখনই ওর উপর দিয়ে স্পিডে গাড়ি আছে, দুদিক দিয়ে ফোয়ারার মতো যেমন জল বেরোয়, সেভাবে জল এত উপরে উঠে যাচ্ছে যে পুরো সামনের উইন্ডস্ক্রিন পর্যন্ত চলে আসছে, ভাবা যায়। তো যাই হোক, বেশি এনার্জি আর নেই, এখন ঝটপট বাড়ি ঢুকতে হবে। তো চলো। আর এই রাস্তায় সিঙ্গেল লেন হাইওয়ে, তো অন্ধকার, বৃষ্টি হচ্ছে, ভিজিবিলিটিও কম, তারপরে সামনে গাড়ি ঘোড়া আসছে। তো চলো, পৌঁছে আবার কথা হবে। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। তো আশা করি সবাই ভালো আছো, ভালো থাকবে। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। চলো টাটা।